গৌরী কাক চালের গুঁড়ির গরম গরম রুটি বানিয়েছে। এখন তাড়াতাড়ি আমাকে চালের গুঁড়ির গরম গরম রুটি দাও। আমার দ্বারা ধৈর্য ধারণ করা আর সহ্য হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, এখনই কবুতর এসে পড়বে। আমরা এই গরম গরম রুটি ওই কবুতরকে দেখিয়ে দেখিয়ে খাবো। গৌরী কাকের এই কথা শেষ হতে না হতে ওখানে কবুতর এসে পড়ে। গৌরী, তুমি আমাকে কেন ডেকেছিলে? আমি আজ চালের গুঁড়ির রুটি বানিয়েছি, তখনই আমি ভাবলাম তোমাকেও ডেকে আনি। তুমি কত ভালো হয়ে গেছো গৌরী। তুমি তোমার নিজের ভাই কবুতরের কত ভালো খেয়াল রাখছো। চলো এখন আমরা খাওয়া শুরু করি। আমি তোমাকে রুটি খাওয়ার জন্য ডাকিনি, আমরা দুজনে রুটি খাবো আর তুমি আমাদের সামনে বসে বসে আমাদের খাওয়া দেখবে, এজন্যই আমি তোমাকে ডেকেছি। এটা বলে কালু আর গৌরী কাক হাসতে লাগে আর রুটি খেতে শুরু করে। অনেক সুস্বাদু হবে এই রুটি খেতে। যদি একটু খেতে পারতাম। এই নাও, একটু খাও। আমাদের পক্ষ থেকে আমি তোমাকে এই এক টুকরো রুটি দিলাম। তারপর কালু কাক নিজেদের থেকে এক টুকরা রুটি কবুতরকে দেয়। আর যখনই কবুতর ওই রুটির টুকরাটা নিতে যায়, তখনই কালু কাক নিজের মুখে ওই রুটিটা নিয়ে ফেলে আর হাসতে লাগে। বোকা বানিয়েছি, মজা পেয়েছি, বোকা বানিয়েছি, মজা পেয়েছি। তারপর কবুতর কষ্ট পেয়ে ওখান থেকে চলে যায়। এভাবে গৌরী কাক আর কালু কাক জঙ্গলের সব পাখিকে ডেকে নিজেদের বাসায় এনে তাদেরকে দেখিয়ে দেখিয়ে চালের গুঁড়ির রুটি খায়। তার পরের দিন গৌরী কাক কালুকে বলে, কালু, চলো, এখন মনে হয় দোকান ফাঁকা আছে। এই সুযোগে আমরা দোকান থেকে চালের গুঁড়ি চুরি করে আনি। হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি চলো। তা না হলে দোকানদার আবার দোকানে চলে আসবে। আমরা আর আজকে রুটি খেতে পারবো না। তারপর গৌরী কাক আর কালু কাক একটা ব্যাগ নিয়ে সেই দোকানে গুঁড়ি চুরি করার জন্য চলে যায়। গৌরী, আজ আমি যাচ্ছি আর দোকান থেকে গুঁড়ি চুরি করে আনছি। তুমি এখানে বসে দোকানদারের উপর লক্ষ্য রাখো। যদি দোকানদার চলে আসে তাহলে আমাকে সংকেত দিয়ে জানাবে। ঠিক আছে কালু, আমি এখানে বসে দোকানদারের উপর খেয়াল রাখছি। যদি দোকানদার এসে পড়ে তাহলে আমি তোমাকে সংকেত দিয়ে জানিয়ে দিব। আর তুমি খেয়াল করে আমাদের ব্যাগটা ভর্তি করে ঘুরিয়ে এনো, তাহলে আমরা বেশি করে রুটি বানিয়ে খেতে পারবো। তারপর কালু কাক দোকানের মধ্যে চলে যায় আর সেখান থেকে চালের গুঁড়ি চুরি করতে থাকে। কালু কাক নিজেদের ব্যাগ গুঁড়িতে একদম ভরপুর করে ফেলে আর খুব তাড়াতাড়ি ওরা দুজনে ওখান থেকে পালিয়ে যায়। আজ আবার আমার দোকানে কেউ এসে গুড়ি চুরি করে নিয়ে গেছে। শুধু একদিন ধরতে পারি, আমি ওর রক্ষে রাখবো না। আমি ওকে উল্টো করে পিটাবো। তারপর ওরা দুজনে নিজের বাড়িতে ফিরে গরম গরম রুটি বানাতে লেগে যায়। চলো গৌরী, আজ আমরা রুটি পাখিদের ওখানে গিয়ে খাবো। আমি জঙ্গলের সব পাখিদেরকে দেখিয়ে দেখিয়ে রুটি খাবো। হ্যাঁ কালু, যখন অন্য পাখিরা আমাদের রুটি দেখবে তখন তো তাদের জিভে পানি এসে পড়বে। তারপর গৌরী কাক আর কালু কাক তাদের রুটি মুখে করে নিয়ে পাখিদের কাছে চলে যায়। টুনি, আমার বানানো এই রুটি খেতে খুবই সুস্বাদু আর মজাদার। হ্যাঁ গৌরী, এটা তো চালের গুঁড়ির রুটি। তুমি চালের গুঁড়ি কোথায় পেয়েছো? এই গুঁড়ি আমার মামা আমাদের বাড়িতে এসে দিয়ে গেছে। আমরা তো রোজ চালের গুঁড়ির রুটি খাই, আমাদের খুব ভালো লাগে। ও তাই, তাহলে তুমি আজ আমাকে চাইলে খাওয়াতে পারো। একবার আমার মা চালের গুঁড়ির রুটি বানিয়েছিল, এই রুটি খেতে তো খুবই সুস্বাদু। তুমি আমাকেও দিও। ঠিক আছে টুনি, আমরা খেতে থাকি। যখন শেষে একটু বাকি থাকবে তখন আমরা তোমাকে দিব। এটা বলে গৌরী কাক আর কালু কাক রুটি খেতে শুরু করে। ওদের খাওয়া দেখে তো টুনি পাখির জিভে জল এসে গিয়েছিল। এখন দাও, এখন তো রুটি শেষ হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। ঠিক আছে টুনি, এই নাও, তুমি এই টুকরাটা খাও। টুনি পাখি যখনই ওই রুটির টুকরাটা নিতে যায়, গৌরী কাক ওর নিজের ঠোঁটে ওই রুটির টুকরাটা তুলে নেয়
যা ভাগ এখান থেকে, আমরা তো তোর সাথে মজা করেছি, আমরা তোকে রুটি খেতে দিব না। তখন টুনি পাখি লজ্জিত হয়ে ওখান থেকে চলে যায়। গৌরী আর কালু হাসতে লাগে। এই জঙ্গলের গৌরী আর কালু খুব খারাপ। ওরা দুজনে আমাকে নিজের বাড়িতে ডেকে নিয়ে অপমান করেছে। আমাকে দেখিয়ে দেখিয়ে রুটি খেয়েছে, আমাকে দেয়নি। ওরা দুজনে আজ আমার সাথেও এরকম করেছে। ওরা দুজনে খুব খারাপ, খুব দুষ্টু। রোজ গৌরী আর কালু পেঁচা পাখির দোকান থেকে গুড়ি চুরি করে আনে, আর তা দিয়ে ওরা রুটি বানিয়ে খায়। যদি কোনোদিন ওরা ধরা খায় তাহলে ওদের রক্ষা থাকবে না। কালু কাক আর গৌরী কাক আবার দোকানে যায় গুড়ি চুরি করার জন্য। গৌরী, আজ তোমার পালা, তুমি নিশ্চিন্তে যেতে পারো। আমি এখান থেকে দোকানদারের উপর লক্ষ্য রাখবো। যখনই দোকানদারকে দেখতে পাবো তখন আমি তোমাকে সংকেত দিব, আর তুমি ওখান থেকে পালিয়ে যাবে। ঠিক আছে কালু, আমি এখনই যাচ্ছি। কিন্তু কালু, আমি ওখানে গিয়ে প্রথমে আমার পেট ভরে চাল খাবো, তারপর গুড়ি আনবো। তারপর গৌরী কাক ওই দোকানে যায় আর নিজের মন ভরে চাল খেতে লাগে। কিন্তু আজ পেঁচা দোকান থেকে কোথাও যায়নি। ও চোর ধরার জন্য একটি গাছের পাশে লুকিয়েছিল। তো এই চোর কাক যে প্রতিদিন আমার আটা চুরি করে নিয়ে যায়। কালো কাক পেঁচাকে দেখে সংকেত দিতে লাগে। কিন্তু গৌরী তো মনের সুখে চাল খেতেছিল, ও কালুর সংকেত শুনতে পায় না। তারপর পেঁচা পাখি চালের মেশিন চালু করে দেয়। গৌরীর ঠোঁট চালের মেশিনের মধ্যে আটকে যায়, আর গৌরীর ঠোঁট ভেঙে যায়। ও ওখান থেকে পালিয়ে যায়, আর কালু কাকও গৌরীর পিছনেই ছিল। দেখো কালু, আমার ঠোঁট ভেঙে গেছে। এসব তোমার জন্যই হয়েছে। তুমি আমাকে সংকেত দেওনি। না গৌরী, আমি তোমাকে সংকেত দিয়েছিলাম। তুমি তোমার মনের সুখে চাল খেতেছিলে, ওই জন্যই তুমি আমার সংকেত শুনতে পাওনি। যদি তুমি অতিলোভ না করতে তাহলে তোমার আজ এই অবস্থা হতো না। এসব তোমার লোভের কারণেই হয়েছে।